রথযাত্রার দিন সকালে আমাদের পঞ্চানন্দা মন্দিরে ছিল একটা ছোটখাটো ভোগের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের জন্যই পাড়ার মেয়ে বউরা হাতে হাতে কাজ করা শুরু করে দিয়েছিল। এখানে ভোগ বসেও গেছে, আর এই কাকিমা এখানে ভগবানের জন্য স্পেশাল ভোগ রান্না করছেন, যেটা ভগবানকে নিবেদন করা হবে। এই যে ভোগের থালা সাজিয়ে নেওয়া হচ্ছে, ভোগ রেডি। ভোগের থালাটা কাকিমা ভালো করে তুলসী পত্র দিয়ে সাজিয়ে নিলেন, তারপরেই ভগবানকে ভোগ দেওয়া হবে। এই যে ছোট্ট ছোট্ট গোপাল সোনারা, যাদের যাদের বাড়িতে গোপাল ছিল সবাই নিয়ে এসেছিল এখানে একসাথে, তাদের সেবা দেওয়া হবে। ঠাকুর মশাই তাদের সেবা করবেন। তারপরেই চলে এসেছিল গোপালের রথ। আর এখন হচ্ছে প্রসাদ বিতরণী।